বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে 1385 পদে বাংলাদেশ রেলওয়েতে নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীগণ ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে অবশ্যই আবেদন করতে পারবেন। আজকে আমরা নিয়োগ সংক্রান্ত সকল বিস্তারিত তথ্য নিয়ে আলোচনা করব। অবশ্যই চেষ্টা করবেন আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন এখানে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মহাপরিচালকের কার্যালয়, বাংলাদেশ রেলওয়ে রেল ভবন, ঢাকা। এখানে তাদের অফিসিয়াল ওয়েবসাইট উল্লেখ করা রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে স্মারক নম্বর উল্লেখ করা রয়েছে এবং এটি প্রকাশিত হয়েছে 17 জানুয়ারি 2023 তারিখে, অর্থাৎ আজকেই কিন্তু সার্কুলারটি প্রকাশিত হয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে পদের নাম, পদের সংখ্যা, বয়সসীমা, শিক্ষাগত যোগ্যতা এবং যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন বিস্তারিত উল্লেখ করা রয়েছে। এখানে সর্বমোট একটি ক্যাটাগরিতে 1385 জনকে নিয়োগ দেওয়া হবে। তো দেখতে পাচ্ছেন এখানে পদের নাম ওয়েম্যান, শূন্য পদের সংখ্যা রয়েছে 1385টি। বয়সসীমা এখানে 18 থেকে শুরু করে 30 বছরের মধ্যে হয়ে থাকলে অবশ্যই আবেদন করতে পারবেন এবং শিক্ষাগত যোগ্যতা এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে অবশ্যই আবেদনটি করতে পারবেন। দেখে নেবেন এখানে পাবনা ও লালমনিরহাট জেলা ব্যতীত বাংলাদেশের সকল জেলা থেকে এখানে অবশ্যই আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে শর্তাবলী উল্লেখ করা রয়েছে, এগুলো আপনাদের অবশ্যই অনুসরণ করতে হবে। 25/1/2023 তারিখে প্রার্থীর বয়সসীমা এখানে 18 থেকে শুরু করে 30 বছরের মধ্যে হয়ে থাকলে অবশ্যই আবেদন করতে পারবেন এবং কোঠাধারী প্রার্থীদের জন্য এখানে বয়সসীমা 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য এবং কি কি প্রয়োজনীয় কাগজপত্রের প্রয়োজন পড়বে বিস্তারিত এখানে উল্লেখ করা রয়েছে। অবশ্যই সুন্দরভাবে দেখে নেওয়ার চেষ্টা করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আবেদনপত্র পূরণ সংক্রান্ত শর্তাবলী দেখতে পাচ্ছেন এখানে একটি ওয়েবসাইট উল্লেখ করা রয়েছে। এই ওয়েবসাইটে প্রবেশ করে অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন ফর্মটি সাবমিট করতে হবে এবং অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় এখানে উল্লেখ করা রয়েছে। 25 জানুয়ারি 2023 তারিখ সকাল 10টা থেকে শুরু হবে এবং অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় এখানে 2 মার্চ 2023 বিকাল 5টা পর্যন্ত আপনারা এখানে অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন ফর্মটি সাবমিট করতে পারবেন। এবং দেখতে পাচ্ছেন এখানে কত টাকা আপনাদের পরীক্ষার ফি বাবদ জমা প্রদান করতে হবে সেটি কিন্তু এখানে সুন্দরভাবে উল্লেখ করা রয়েছে। পরীক্ষার ফি বাবদ টেলিটক প্রিপেড মোবাইল নম্বরের মাধ্যমে 2টি SMS করে 112 টাকা অনধিক 72 ঘন্টার ভিতরে অবশ্যই জমা প্রদান করে দিতে হবে। তো বন্ধুরা যাই হোক, এই ছিল আজকের ভিডিও। আশা করছি কিছুটা হলে আপনাদের উপকারে আসবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। এছাড়া নিয়োগ সংক্রান্ত যে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমরা চেষ্টা করব সমাধান দেওয়ার জন্য। আজকে এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই নিরাপদে থাকবেন।